দিবারাত্রির টেস্ট এখন ক্রিকেটের সবচেয়ে নতুন সংস্করণ, যেখানে গোলাপি বল খেলাকে আরো কঠিন এবং উত্তেজনাপূর্ণ করে তোলে। গোলাপি বলের বৈজ্ঞানিক দিক মূলত এর দৃশ্যমানতা নিয়ে, যা ফ্লাড লাইটের নিচে খেলতে সুবিধা দেয়। গোলাপি বলের উজ্জ্বল রং এবং বিশেষ কোটিং বলটির উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে, যার ফলে খেলা চলাকালীন বলটি খেলোয়াড়দের জন্য আরো সহজে দৃশ্যমান হয়ে ওঠে। দিবারাত্রির টেস্টে লাল বল দেখাটা দুষ্কর হতে পারে, এমন চিন্তা থেকেই মূলত গোলাপি বলের আবিষ্কার। গোলাপি বলের আরেকটা বড় চমক, প্রথম কয়েকটি ওভারে বলটির সুইং বেশি হয়। লাল বলের তুলনায় গোলাপি বল 20% বেশি সিম মুভমেন্ট প্রদর্শন করে, যা শুরুর দিকের ওভারগুলোতে বিশেষভাবে কার্যকর। একে বলা হয় এলিট সুইং, যা পেস বোলারদের জন্য বাড়তি সুবিধা প্রদান করে। এই অতিরিক্ত সুইং ও মুভমেন্টের কারণে পেস বোলাররা গোলাপি বল দিয়ে আরো ধারালো আক্রমণ করতে সক্ষম হন। লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি? গোলাপি রঙের বলটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাতের আলোর নিচে এটি ভালোভাবে দেখা যায়। এটি মাঠ এবং আলোর সাথে স্পষ্ট কন্ট্রাস্ট তৈরি করে, যা খেলোয়াড় এবং দর্শকদের জন্য বলটি সহজে লক্ষ্য করতে সাহায্য করে। লাল বলের সাদা সেলাইয়ের পরিবর্তে গোলাপি বলের সেলাই হয় কালো রঙের। এটি বলের রঙের বিপরীতে আরো স্পষ্ট হয় এবং দেখার সুবিধাও বৃদ্ধি করে। গোলাপি বলের উপর পলিউরেথেনের বিশেষ প্রলেপ থাকে, যা বলের রং এবং চকচকে ভাব দীর্ঘ সময় ধরে বজায় রাখে। এটা বলটিকে টেকসই আর স্পষ্ট করে তোলে। গোলাপি বলটি বেশি আলো প্রতিফলিত করে, বিশেষত লাল বলের তুলনায়। এছাড়াও বলের প্রলেপ এবং বিশেষ পিগমেন্টেশন এটিকে আলোর নিচে আরো কার্যকর করে তোলে। স্পেশাল কোটিং থাকায় বলটাতে দীর্ঘ সময় ধরে শাইন রয়ে যায়, যা সুইং করার জন্য অত্যন্ত জরুরি। এছাড়াও 40 ওভার পরেও বলে বাউন্স আর সুইং থাকে গোলাপি বলে। এমনকি ক্ষেত্র বিশেষে করা যায় রিভার্স সুইংও। গোলাপি বল নিয়ে কিছু অভিযোগ রয়েছে, বিশেষত যাদের রং শনাক্ত করার সমস্যা রয়েছে তাদের জন্য এটি চ্যালেঞ্জ হতে পারে। সন্ধ্যার সময় বা কম আলোতে বলের দৃশ্যমানতা কিছুটা কমে যায়। এটি খেলোয়াড়দের গভীরতা অনুমান করার দক্ষতায় প্রভাব ফেলতে পারে। তবুও গোলাপি বল ক্রিকেটে এক নতুন মাত্রা যোগ করেছে এবং ভবিষ্যতে এটি আরো কার্যকর হয়ে উঠবে সন্দেহ নেই। শাহানা পারভীন নূপুর, খেলা ৭১।